শ্রী শ্রী লক্ষ্মী দেবী পাঁচালীয় ব্রত কথা। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব ততো জয়মুদীরয়ে। বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী দারিদ্র দুঃখনাশিনীং ক্ষীরদ পুত্রীং কেশভক্তান্ত্যাং বিঘ্ন বক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি ঋষি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর কর জোরে করিয়া প্রণতি কহিলা নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাতা এ কেমনে তোমার বিচার চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরি তব নাহি কোথা স্থিতি মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ায় রত নর নারীগণ অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। অন্নাভাবে শীর্ণকায় বলহীন দেহ ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতেছে কেহ। অতি প্রিয় প্রাণাধিক পুত্র কন্যাগণে করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। নর নারী দুঃখ পায় শোকের বিষয়ে দুষ্কৃতির ফল ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া কারণ ইহার তবে শুনো মন দিয়া। দিবা নিদ্রা অনাচার ক্রোধ অহংকার আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। উচ্চ হাসি উচ্চ ভাষা কহে নারীগণ সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহুশ নয়ন। দয়া মায়া লজ্জা আদি দিয়া বিসর্জন যেথায় সেথায় করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে ধূপ ধুনা দিতে লজ্জা মনে মনে গণে। প্রভাতেতে নাহি দেয় গোময়ের ছড়া ময়লা নষ্ট পাছে হয় শাড়ি পোড়া। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন পাঠাইছি মর্ত ধামে সুখের কারণ। বৃথাই সুখেতে তারা ভুলিয়া আমায় আকর্ষ কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতি বাক্যবান বর্ষে সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয় গণে না করে আদর থাকিতে চাহে গো সদা হই স্বতন্ত্র। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ নারী হইতে তারা করেছে বর্জন। অতিথি দেখিলে তারা কষ্ট পায় মনে স্বামীর অগ্রিতে খায় যত নারী গণে। প্রতিরে করিছে হেলা না শুনে বচন ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। পুরুষের পরিহাসে কাটায় সময় মিথ্যা ছাড়া সত্য কথা কভু নাহি কয়। সতত তাহারা মরি জ্বালাতন করে চপলার প্রায় তাই ফিরি দাঁড়ে দাঁড়ে। ঈর্ষাদেশ হিংসাপূর্ণ মানব হৃদয় পরশ্রী কাতর চিত্ত কুটিলতাময়। দেবদ্বিজে ভক্তিহীন তুচ্ছ গুরুজন সর্বদা আপন সুখ করে অন্বেষণ। রসনা তৃপ্তির হেতু অবক্ষ ভক্ষণ তারি ফলে নানা ব্যাধি অকালে মরণ। যেই গৃহ এইরূপ পাপের আগার
অচলা হইয়া তথা থাকি কি প্রকার, বুঝিয়া এসব দোষ বলে সদাচারী, অচলা থাকিব সেথা দিবা বিভাবরী। এত শুনি মুনিবর কহে দৃষ্ট মনে, কি হলে প্রসন্না দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া, পারে কি লোভিতে নর তব পদ ছায়া। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি কর মাত বিহিত বিধান, পরীর লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ। দেবর্ষির বাক্যে দয়া উপজিল মন, বিদায় করিল তারে মধুর ভাষণ। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভুলোকের দুঃখ নাশ করিব কেমনে। ভাবিয়া চিন্তিয়া বলে নারায়ণ প্রতি, কিরূপে হরিব এবে নরের দুর্গতি। কেমনে তাদের দুঃখ করিব মোচন, উপদেশ দাও মোরে বিপদ ভঞ্জন। শুনিয়া লক্ষ্মীর বাণী কহে লক্ষ্মীপতি, উতলা হেতু দেবী স্থির কর মতি। মন দিয়া শোনো সতী বচন আমার, লক্ষ্মী ব্রত নর লোকে করহ প্রচার। গুরুবারে সন্ধ্যাকালে মিলি এও কনে, বুঝিয়া শুনিবে তথা আনন্দিত মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দারিদ্রতা দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্যে দেবী অতি হৃষ্ট মনে, গমন করিল মর্তে ব্রত প্রচারণে। অবন্তী নগরে গিয়া হয় উপনুত, দেখিয়া শুনিয়া হল বড়ই স্তম্ভিত। নগরের লক্ষ্মণপতি ধনেশ্বর রায়, ঐশ্বর্য অপারতার কুবীরের প্রায়। সোনার সংসার তার শূন্য হিংসা দিশ, পালিত সে প্রজাগণে পুত্রী নির্বিশেষ। এক অন্যে 7 পুত্র রাখি ধনেশ্বর, সসম্মানে যথাকালে গেলা লোকান্তর। ভারসাদের কুহকেতে সপ্তশ হোদর, ইহল পৃথক অন্য কিছু দিন পর। হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর, একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে তিষ্ঠিতে তথা বধূদের রোষে। চলিল বনেতে বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃষ্টের ফলে হয় এই হেন ঘটন। অন্নাভাবে শীর্ণ দেহ মলিন বদন, চলিতে শপথি নাই করিছে স্কন্ধন। হীনকালে ছদ্মবেশী দেবী নারায়ণী, বন মধ্যে উপনীত হইলা অপনি। সপুরণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি এ ঘর কান্তারে। কাহারা তনয়া তুমি কাহার ভরণ, কি হেতু মলিন মুখ বিষাদ বদন। বৃদ্ধা বলে অতিহীনা আমি ভাগা অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতাপতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্রবধূগণ মোরে সেবিত যতন। অতির হইলে কাল সুখ শান্তি যত, গৃহ হতে ক্রমে ক্রমে ফল তিরোহিত। 7 পুত্র 7 হারি হয়েছে এখন, শতত বধূরা মোরে করে জ্বালাতন। সহিতে না পারিয়া সংসার যাতনা, ত্যাজিব জীবন আমি করেছি বাসনা। নারায়ণী বলে শুনো আমার বচন, আত্মহত্যা মহাপাপ নরকে গমন। যাও সুখী গৃহে গিয়ে কর লক্ষ্মী ব্রত,
অচিরে হইবে তব সুখ পূর্ব মত। গুরুবারে সন্ধ্যাকালে মিলি নারীগণ করিবে লক্ষ্মীর ব্রত হরষিত মন। চল পূর্ণ ঘটে দিবে সিঁদুরের ফোঁটা, আম্রের পল্লব দিবে শিরে এক গোটা। ধূপ ধুনা জ্বালাইয়া রাখিবে ঘরেতে, শুনিতে বসিবে কথা দুর্বালয়ে হাতে। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। কথা অন্তে উলু দিয়া প্রণাম করিবে, তারপরে এও গণে সিন্দুর দানিবে। যে রমণী পূজা করে প্রতি গুরুবারে, হইবে বিশুদ্ধ মন মা লক্ষ্মীর বরে। যেই গৃহে ব্রতকালে সব বামাগণ, সর্বকার্য পরিহরি ব্রতে দেহ মন। সেই গৃহে বাধাবর হইয়া অচলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পৌর্ণমাসী হয় যদি কোন লক্ষ্মী বাড়ি, উপবাসে থেকে নারী পুজিও আমারে। সকল বাসনা তব হইবে পূরণ, পতি পুত্র লয়ে সুখে রবে অনুক্ষণ। লক্ষ্মীর ভাণ্ডার স্থাপি লও ঘরে ঘরে, রাখিবে দুর্দলতাতে এক মুষ্টি করে। সঞ্চয়ের পথ ইহা জানিবে সকলে, দুসময়ের সুখী হবে তুমি এর ফলে। আলস্য ত্যাজিয়া সুতা কাটি বামাগণ, দেশের অবস্থা মনে করিয়া চিন্তন। প্রসন্ন থাকিবে তাহে করিলাম সার, যাও গৃহে কর গিয়া ব্রতের প্রচার। করে এবে ব্রত মোর সংসারীয় প্রচার, অচিরে হইবে তব বৈভব অপার। পুত্রবধূগণ বসে থাকিবে তোমার, পূর্বমত শান্তিপূর্ণ হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিলা তারে লক্ষ্মী কৃপা করি। দেখিয়া হইলা বৃদ্ধা আনন্দে বিভোর, প্রণাম করিছে বৃদ্ধা জুড়ি দুই কর। প্রসন্ন হইয়া দেবী দিল তারে ফুল, অন্তর্ধান হইলেন বলে হরি বল। এত বলি লক্ষ্মী দেবী হল আদর্শন, হৃষ্ট চিত্তে বৃদ্ধা গৃহে করিল গমন। আসিয়া গৃহেতে সব করিল বর্ণন, যে রূপে ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান বৃদ্ধা বলিল সবারে, দেবী সব কথা যাহা বলিছে তাহারে। বধূগণ সবে মিলি করে লক্ষ্মী ব্রত, হিংসা দেশ স্বার্থ ভাব হল তিরোহিত। মিলিল একত্রে পূর্ণ ভাই সাত জন, মিলে সহ দরা যত বধূগণ। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, গৃহ চিরে হইল শান্তি নিকেতন। রুগ্ন ব্রাহ্মণের উপাখ্যান। দৈবযোগে একদিন বৃদ্ধার আলয়ে, উপনীত এক নারী ব্রতের সময়ে। ব্রত কথা শুনি তার ভক্তি উপজিল, মনে মনে লক্ষ্মী ব্রত মানস করিল। পতি তার চিররুগ্ন অক্ষমে অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খায় দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরব প্রতিরে করে চরণ বাসনা। গৃহে গিয়ে এলয়ে করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধী নারী পূজে বিধিমত। দেবীর কৃপায় তার দুঃখ হল দূর, পতি হল সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। কালকর্মে শুভ দিনে জন্মিল তনয়, হইল সংসার তার সুখের আলয়। দয়াবতী নারায়ণী হইলা সদর, তনয় জন্মিল তার উজ্জ্বল আলয়। এই রূপে লক্ষ্মী ব্রত হয় ঘরে ঘরে,
ক্রমে প্রচারিত হল অবন্তী নগরে। সদাগরের উপাখ্যান। অতঃপর শুনো এক অপূর্ব ব্যাপার। বর্তির মাহাত্ম্য হল যেভাবে প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে বামাগণ নিয়োজিত ব্রতের সাধনে শ্রীনগরবাসী এক বণিক তনয় উপনীত হলে আসি ব্রতের সময়। অনেক সম্পত্তি তার ভাই পঞ্চজন, পরস্পর অনুগত ছিল সর্বক্ষণ। সোনার সংসার সদা ছিল ধনে জনে, বধূরা পরস্পরে সেহিত যতনে। ব্রত দেখি হেলা করি সাধুর তনয়, বলে একই ব্রত ইথে কিবা ফলদয়। সদাগর বাক্য শুনি বলে বামাগণ, করি লক্ষ্মী ব্রত যাতে কামনা পূরণ। যে জন করিবে ইহা ধন জনে তার, লক্ষ্মীর বরেতে হবে পূর্ণিত সংসার। ইহা শুনি সদাগর বলে অহংকারী, যে জন অভাবে থাকে সে পূজে ইহারে। ধন জন ভোগ যা কিছু সম্ভবে, সকল আমার আছে আর কিবা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দিবে ধন, হেন বাক্য আমি কভু না শুনি কখন। গর্বিত বচন লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। ধনমদে মত্ত হয়ে লক্ষ্মী করে লাভ, নানা দ্রব্যে পূর্ণ তরি বাণিজ্যেতে গেলা। দৈব যোগে লক্ষ্মী কোপে সহ ধন জন, সপ্ততরী জল মাঝে হইল মগন। সর্বদ্রব্য যাহা কিছু আছিল তাহার, বজ্রাঘাতে দগ্ধ হয়ে হল ছারখার। দূরে গেল ভাতৃভাব হল পৃথগন্ন, সোনার সংসারে তারা সকলে বিপন্ন। ভিক্ষা পাত্র হাতে লয়ে ফিরে দাঁড়ে দাঁড়ে, জঠর জ্বালায় ঘরে দেশ দেশান্তর। করিয়া বিপাকে তাই সাধুর তনয়, অশ্রু ঝরে দুই নেত্রে কান্দে রায়। কি দোষ পাইয়া বিধি করিলা এমন, অধম সন্তান আমি অতি অভাজন। সাধুর দুর্দশা দেখি দয়া উপজিল, করুণা হৃদয়া লক্ষ্মী সকলে বুঝিল। দুঃখ দূর করে তারে করিয়া কৌশল, পাঠায় অবন্তীপুরে করি ভিক্ষা ছল। নানা স্থানে ঘুরাইয়া আনিবার পর, উপনীত হইলা মাতা অবন্তী নগর। লক্ষ্মী ব্রত করে তথা সব বামাগণ, স্মরণ হইল তার পূর্ব বিবরণ। বুঝিল তখন কেন পড়িল বিপাকে, অহংকার দোষে দেবী ত্যাজিল তাহাকে। জোর করে ভক্তি ভরে ওই এক মন, করিলা তাহার স্তুতি সাধুর নন্দন। ক্ষম দেবী দাসের অপরাধ যত, তব পদে মতি যেন থাকে অবিরত। ক্ষমা কর নারায়ণী উমা ক্ষমাশীলা, সত্য স্বরূপিণী তুমি ওগো মা কমলা। শ্রেষ্ঠ হতে শ্রেষ্ঠতরা পরমা প্রকৃতি, কোপাদি বর্জিতা তুমি মূর্তি মূর্তি ধৃতি। সতী সাধ্বী রমণীর তুমি উপমা, দেবগণ ভক্তি মনে পূজে সদা তোমা। সুর নর সকলের সম্পদ রূপিণী, জগৎ সর্বস্ব তুমি ঐশ্বর্যদায়িনী। রাস অধিষ্ঠাত্রী দেবী তুমি রাসেশ্বরী, সকলেই তব অংশ আছে যত নারী। গোলকে কমলা তুমি মাধব মোহনী, ক্ষীরদ সাগরে তুমি ক্ষীরদ নন্দিনী। স্বর্গলক্ষ্মী তুমি মাগো ত্রিদিব মণ্ডলে, গৃহলক্ষ্মী রূপে তুমি বিরাজ ভূতলে।
তুমি তুলসী গঙ্গা পতিত পাবনী, সাবিত্রী বিরিঞ্চিপুরে বেদের জননী। কৃষ্ণ প্রাণেশ্বরী তুমি, কৃষ্ণ প্রাণাধিকা, তুমি আগমে ছিলে দাপরে রাধিকা। বৃন্দাবন মাঝে তুমি বৃন্দা গোপনারী, বৃন্দালয়ে ছিলে তুমি হয়ে গোপেশ্বরী। বিরাজ চম্পক বনে চম্পকেশ্বরী, শতশৃঙ্গ শূল তুমি শোভিতা সুন্দরী। বিকশিত পদ্ম বনে তুমি পদ্মাবতী, মালতী কুসুম কুঞ্জে তুমি মা মালতী। কুন্দদন্তী নাম ধর তুমি কুন্দ বনে, তুমি গো সুশীলা সতী কেতকী কাননে। তুমি মা কদম্ব মালি কদম্ব কাননে, বন অধিষ্ঠাত্রী দেবী তুমি বনে বনে। রাজলক্ষ্মী তুমি মাগো নরপতি পুরী, সকলের গৃহলক্ষ্মী তুমি ঘরে ঘরে। দিন জনে রাজ্য পায় তব কৃপা বলে, দয়া কর এবে মোরে ও গো মা কমলে। দয়াময়ী ক্ষেমঙ্করী অধম তারিণী, অপরাধ ক্ষমা কর দুঃখ বিনাশিনী। অন্নদা বরদা মাতা বিপদ নাশিনী, দয়া কর এবে মোরে মাধব ঘরণী। এই রূপে স্তব করি ভক্তিযুক্ত মনে, একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে। ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম, ব্রতের সংকল্প করি আসে নিজ ধাম। বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার, সবে মিলে কর ইহা প্রতি গুরুবার। সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ, ভক্তি চিন্তে করে তারা ব্রত আচরণ। ভক্তাধীনা লক্ষ্মী দেবী হইয়া সদয়, নালিশ সাধুর ছিল যত বিঘ্ন ভয়। দেবীর কৃপায় সাধু সম্পদ লভিল, দারিদ্রতা দূরে গিয়া নিরাপদ হল। সপ্ততরী উঠে ভাসি জলের উপর, মহানন্দে পূর্ণ হয় সাধুর অন্তর। মিলিল ভ্রাতারা পুণ্য আর বধূগণ, সাধুর সংসার হল পূর্বের মতন। সবে মনে রেখে সদা লক্ষ্মীর বচন, লক্ষ্মী ব্রত নরলোকে কর প্রচলন। প্রতি গুরুবারে মিলি যত নারীগণ, পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মন। ব্রতের মাহাত্ম্য এই রূপে মর্তধামে ব্রতের প্রচার। মনে রেখ মর্তধামে লক্ষ্মী ব্রত সার, এই ব্রত যে রমণী করে এক মনে। লক্ষ্মীর কৃপায় সেই বারে ধনে জনে, অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন। ইহলোকে সুখ আনতে স্বর্গেতে গমন, যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে। লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পুরে, ব্রত করি স্তব পাঠ যেই জন করে। অভাব রহে না তার মা লক্ষ্মীর বারে বরে। লক্ষ্মীর ব্রতের কথা হল সমাপন, ভক্তি ভরে বড় লহ যাহা চায় মন। সিঁথিতে সিন্দুর দাও সব এও মিলে, হলুদ ধনি দাও সবে অন্য কথা ভুলে। লক্ষ্মীর ব্রতের কথা বড় সুধাময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। সুর করি দুই হাত ভক্তিযুত মনে, প্রণাম কর এবে যে থাক যেখানে। প্রণমামি লক্ষ্মী মাতা বিষ্ণুর ঘরণ, ক্ষীরোদ সম্ভবা দেবী জগত মোহিনী। দয়াময়ী জগন্মাতা বিপদ নাশিনী, অগতির গতি মাতা তুমি নারায়ণী। ভকত বৎসলা দেবী সত্য স্বরূপিণী,
হরিপ্রিয়া পদ্মাসনা ভুভার হারিণী ভবরাধ্যা তুমি মাত শ্যাম আরাধিতা পদ্মছায়া জানি কৃপা কর জগন্মাতা দুর্গতি সাগরে পরে ডাকি তোমা আমি তারাবতারিণী মোরে চরণে নামিনী এত বলি গ্রন্থ আমি করি সমাপন অমিতে লুটিয়া প্রণাম কর সর্বজন।